আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তানজিলাস কিচেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি রেসিপির ভিডিও নিয়ে, আর তা হলো আলু দিয়ে গরুর মাংসের ঝোল। এটা খুবই কমন আর সহজ একটি রেসিপি। আমি আজ কিভাবে রান্না করি এটাই আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে এভাবে বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অন করে দিবেন। এতে করে আমার সব ভিডিও রেসিপিগুলো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলুন রান্না শুরু করি। এখানে একটি বাটিতে আমি হাফ কেজির মতো গরুর মাংস কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো এত ছোট করে কাটতে হবে না, কারণ এগুলিতে এমনিতেই গলে যাবে। এখন নিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1.5 চা চামচের মতো আদা রসুনের পেস্ট, গোলমরিচ 4-5টি, দারচিনি 3-4টি, এলাচি 3-4-5টি, আর নিয়েছি কাঁচামরিচ 3টি, এটা আমি পরে দিব, আর তেজপাতা 2 টুকরো। আর নিয়ে এখানে আমি একটু বড় করে আলু কেটে নিয়েছি মাংস দেওয়ার জন্য। এখানে একটি পাতিলে আমি তেল দিয়ে দিব হাফ কাপের মতো। এখানে আমি অলিভ অয়েল ইউজ করেছি, আপনারা রান্নার যে কোনো তেল আপনারা যেটা খান ওটা ইউজ করবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিলাম তেজপাতা 2 টুকরো, দারচিনি 3 টুকরো, এলাচি 4-5টি, আদা রসুনের পেস্ট 1.5 চা চামচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। এখন এগুলোকে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। আপনি চাইলে একবারে মাখিয়েও বসাতে পারেন, কিন্তু আমি আজকে এভাবে রান্না করে দেখাচ্ছি। এখন এখানে আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। এখন এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিব। এই পানিটা দিয়েই মাংসটাকে কষিয়ে নিতে হবে 15-20 মিনিটের মতো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি আপাতত 1.5 চা চামচ দিচ্ছি, পরে লাগলে আবার পরে দেওয়া যাবে। এটাকে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে ঢেকে এখন রান্না করব 15-20 মিনিটের মতো। এর মধ্যে আমি 2-3 বার করে এটাকে নেড়ে চেড়ে নিব, যাতে করে মশলাগুলো মাংসর ভিতরে সমানভাবে ঢুকে। পনেরো মিনিট পর মাংসটা যখন পানি এভাবে কমে আসবে, কষানো হয়ে যাবে, একটু নেড়ে নিচ্ছি। এখন এখানে আমি ঝোল রাখার জন্য আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য আরও 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি গরম পানি ইউজ করেছি। মাংস রান্নার ক্ষেত্রে গরম পানি ইউজ করলে
মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। এখন এখানে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলোকে অ্যাড করে দিব। ভালো করে আলুগুলোর সাথে মাংসটা মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে রান্না করব আরও 10 মিনিটের মতো। 4-5 মিনিট পর এটা ঢাকনাটা খুলে 3টি কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। এতে করে মাংসতে কাঁচামরিচের ঘ্রাণটা খুব ভালো আসে আর খেতেও অনেক ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি টালা জিরের গুঁড়ো। এই টালা জিরার গুঁড়োটা আমি প্রথমে শুকনো তাওয়ায় আস্ত জিরাটাকে টেলে এটাকে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। আপনি চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এটাকে আরও 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। 5 মিনিট পর যখন এরকম হবে, মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, আপনি চাইলে এখনই চুলাটা অফ করে দিতে পারেন যদি ঝোল বেশি রাখতে চান। আমি আরেকটু ঝোল কমাবো, তাই আরও 4-5 মিনিট আমি চুলায় রেখে দিব। ঢেকে দিচ্ছি 3-4 মিনিট। 3-4 মিনিট পর যখন এতটুকু ঝোল থাকবে, আমি আর ঝোল কমাবো না। এখন চুলাটাকে বন্ধ করে দিব। এই তো আমার গরুর মাংস আলু দিয়ে রান্না রেডি। এখন এটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নিব। এই তো আমার আলু দিয়ে গরুর মাংসের ঝোল রেডি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।